কার্বোরেটর ইঞ্জিনের হার্ট বলে থাকে, এটা হচ্ছে কার্বোরেটর। তো এটাই আমরা ক্লিন করতে আসছি, দেখি ভাই ক্লিন করবো। আসসালামু আলাইকুম ভাই বাজার, কি অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি হচ্ছে আমার বাইকটা দুদিন থেকে একটু প্রবলেম করতেছে। আমি লাস্ট যেদিন আপনারা দেখছেন, লাস্ট ব্লকে আমি যখন ভাড়িয়ে গেছি, আসার সময় আমার বাইকটা প্রবলেম করতেছিল। হাইওয়ে ধরে যখন আসতেছিলাম বাইকটা ধাক্কাইতেছিল, যেটা বুঝতে পারলাম যে কার্বোরেটরের একটু সমস্যা হয়েছে। কার্বোরেটরে যখন ময়লা জমে যায় তখন এই সমস্যাটা দেখা দেয়। তো আমি এখন এটা ক্লিন করাবো। তার আগে আমি বলতেছি কার্বোরেটরের সমস্যা কেন হয়। কার্বোরেটরের সমস্যা হয় দুইটা কারণে, যেটা হচ্ছে আমি যতটুকু জানি দুইটা কারণে হয়। একটা হচ্ছে আপনার ফুয়েল কোয়ালিটি যদি খারাপ হয়, সেই ক্ষেত্রে আপনার ফুয়েলের ভিতরে বিভিন্ন ধরনের ময়লা থাকে, সেই ময়লাগুলো যায় কার্বোরেটরে যায়, সেই পরে সেই সেইখান থেকে প্রবলেম হয়। আরেকটা হচ্ছে যখন আপনারা বাইক ওয়াশ করেন, বিশেষ করে একটু খেয়াল রাখবেন, ট্যাঙ্কিতে একটু প্রেশার কম দিতে বলবেন। ওরা কিন্তু হাই প্রেশারে ওরা ওয়াশ করে, বাইরে থেকে যখন আমরা ওয়াশ করাই, ট্যাঙ্কির দিক দিয়ে যদি কোনোভাবে পানি ঢুকে, সেই পানিটা কিন্তু কার্বোরেটরে যায়, সেই ওই কার্বোরেটরের পানিটা জমা থাকে ওই পানি থেকে। এবং কি যখন ফুয়েলের থেকেও বিভিন্ন ধরনের ময়লা আসে, এই ময়লাগুলো যায় সেই আপনার কার্বোরেটরে জমা হয়ে যায়। সেই কারণে এই প্রবলেমটা হয়ে থাকে। আর এই প্রবলেমটা হইলে গাড়িটা ধাক্কাবে, মনে হবে যে আমার তেল শেষ, কিন্তু আপনি দেখবেন আপনার তেল আছে। তো সেই ক্ষেত্রে এটা দ্রুত ক্লিন করা দরকার। কারণ যখন আপনি হাইওয়েতে বা বিভিন্ন রাস্তায় যখন আপনি চালাবেন, আপনার পিছনে যদি কোনো বড় গাড়ি থাকে, হাই স্পিডে গাড়ি থাকে, হঠাৎ করে যেমন হয় যে আপনার গাড়িটা পিক আপ ছেড়ে দিচ্ছে, আপনি তখন অ্যাক্সিলারেটর আপনি টানতেছেন, আপনি ছেড়ে দেওয়ার কারণে কিন্তু আপনার পিছনে গাড়িটা এসে আপনাকে ধাক্কা দিতে পারে। হঠাৎ করে আপনার এটা এরকম সিচুয়েশনে পড়তে হয়। তো আজকে আমি এখন এটা ক্লিন করাবো। সেটা হচ্ছে সামনে একটা গ্যারেজ আছে, আরবান গ্যারেজ, সেই গ্যারেজ থেকে আমি এটা ক্লিন করাবো। দেখি তারা কেমন কাজ করে। যদি ভালো হয় নেক্সট টাইম থেকে এখানেই কাজ করাবো। কারণ আমি এর আগে কখনো বাইরে থেকে কাজ করে নিই, আমি সবসময় শুধু সার্ভিস সেন্টার যেটা ওদের থাকে ওদের এখান থেকে কাজ করাইছি। তো দেখি ওরাও কাজ করছে। এর আগে আমি কার্বোরেটর ক্লিন করি নাই, কার্বোরেটর খোলাও হয় নাই। এটা দেখি এদের এখানে কাজ করে ভালো লাগলে নেক্সট টাইম থেকে কাজ করাবো। এটার কথা হচ্ছে আপনি 10,000 কিলোমিটার পর পর আপনার ট্যাঙ্কিটা ভালো করে ক্লিন করবেন। আমি কিছুদিন আগে একটা পিকচার দেখলাম, ট্যাঙ্কি ওয়াশ করার সময় তেলটা ঢালছে, লাস্টে যে তেলটা থাকে সেটা ওয়াশ করার সময় সেই তেলটা ঢালছে। সেই তেলটা ঢালার কারণে সেই তেলে যে লাস্ট তেলটা ছিল এটাতে আপনার 2.5 লিটার 3 লিটার তেল ছিল, এর নিচে প্রায় 1 লিটারের মতো মানে ময়লা জমা ছিল। তো কত পরিমাণ ময়লা আমাদের এই ফুয়েলগুলোতে থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের রেগুলার এই দেখা যায় 7-8 হাজার কিলোমিটার বা ম্যাক্সিমাম 10,000 কিলোমিটারের মধ্যেই আপনার এই ট্যাঙ্কিটা যেটা আছে আপনার বাইকের ট্যাঙ্কি, সেটা ক্লিন করা উচিত। আমরা কাছাকাছি চলে আসি, আরবান গ্যারেজ। এটা হচ্ছে কুয়াইশ থেকে, অক্সিজেন থেকে কুয়াইশ যাওয়ার রাস্তায়। এটা পাশেই, অনেকেই চিনে থাকবেন, বিশাল বড় একটা গ্যারেজ। তো এই কার্বোরেটরটা ক্লিন আপনি নিজে কখনো করতে যাবেন না, কারণ এখানে অ্যাডজাস্টমেন্টের একটা ব্যাপার আছে। যদি আপনি ঠিকমতো অ্যাডজাস্টমেন্ট না হয় তাহলে আপনার বাইকের আরও বড় কোনো ক্ষতি হয়ে যেতে। এই হচ্ছে আরবান গ্যারেজ। কার্বোরেটর ইঞ্জিনের হার্ট বলে থাকে, এটা হচ্ছে কার্বোরেটর। তো এটাই আমরা ক্লিন করতে আসছি, দেখি ভাই ক্লিন করবো। ময়লা না
দেখেন কি পরিমাণ ময়লা এখানে জমা হয়েছে, দেখা যাচ্ছে কিনা। ক্লিন করার পরে আপনারা দেখতেছেন কী ধরনের নতুনের মধ্যে চকচক করতেছে। এটা আসলে একটা লুব্রিকেন্ট দিয়ে ওয়াশ করলে সবসময় ভালো হয়। লুব্রিকেন্টটা হচ্ছে অ্যান্টি রাশ লুব্রিকেন্ট, মানে জং টং ধরা থাকলে সেগুলো থেকে আপনার এটা দিয়ে ওয়াশ করলে জং ধরা থাকলে জংগুলো কেটে যায়। তো ভিতরে যে এমন অবস্থা হয়েছিল আপনারা দেখছেন যে কী ধরনের জং করে গেছিলো, লাল হয়ে গেছিলো। তো ওগুলো ওয়াশ করার জন্য ওয়েল দিয়ে ওয়াশ করলে সব কিছু উঠে না অনেক সময়, তার জন্য আমরা এটা দিয়ে ওয়াশ করলাম। এটা দিয়ে ওকে, আমার বাইকটা ক্লিন করা শেষ, আমার কার্বোরেটর ক্লিন করা শেষ। এখন মোটামুটি অনেকটাই ভালো ফিল করতেছি রাইড করে। ক্লিন করা হচ্ছে আপনার ফুয়েল দিয়ে যদি আপনি ক্লিন করেন তাহলে অ্যাকুরেটলি ভিতরের যে জাংগুলো থাকে এগুলো অনেকটাই ক্লিয়ার হয় না, 100% মানে হয় না, কিছু থেকে যায়। তাই আমরা WD-40 একটা লুব্রিকেন্ট সেটা দিয়ে আমরা ক্লিন করছি। সেটা নেয় হচ্ছে আপনার 250 টাকার মতো নেয়। তো ওনার কাছে ছিল ইয়ের কাছে 50%-এর মতো ছিল একটা বোতলে। তো সেইটা দিয়ে আমরা ক্লিন করে দিচ্ছে। আমার সেটার জন্য বেশি খরচ হয় নাই। আমার হচ্ছে আপনার কার্বোরেটর ক্লিন করার জন্য আমার খরচ হচ্ছে 400 টাকা। আর হচ্ছে ওইটা 50% ছিল দেখে ও আমার কাছে 100 টাকা দাবি করছে। সো আমার 500 টাকাতেই আমার কার্বোরেটর ক্লিন, সঙ্গে হচ্ছে WD-40 সহ আমার কার্বোরেটর ক্লিন হয়ে গেছে। তো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আজকের যেই ইনফরমেশনটা ছিল আমার মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার ছিল, তার জন্য শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে দিবেন একটা। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।